আসসালামু আলাইকুম। রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে আজকে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটি হলো চিকেন ভেজিটেবল রোল। বাসাতেই খুব সহজেই চিকেন ভেজিটেবল রোল তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই পুরো রেসিপি কিভাবে করতে হবে। এখন ব্যাটার তৈরি করে নিব, সেজন্য একটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দিয়ে দিলাম আর অল্প করে দিয়ে দিলাম লবণ। ডিম ভালোভাবে ফেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিম ভালোভাবে ফেটে নিচ্ছি। ডিম ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আটা। আমি এখানে আটা দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আটা ভালোভাবে ডিমের সাথে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। আরও পানি লাগবে, সেজন্য আবার আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালোভাবে আবার মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম হবে, খুব পাতলাও না খুব ঘনও না। ব্যাটার এভাবে 30 মিনিট ঢেকে রেখে দিব। এখন ভিতরে পুর তৈরি করে নিতে হবে, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। সেজন্য প্রথমে চিকেন দিয়ে দিলাম আর অল্প করে দিয়ে দিলাম লবণ। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম বাঁধাকপি, দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম 6 থেকে 7টা, আর দিয়ে দিলাম আদা বাটা রসুন বাটা। নেড়ে দিচ্ছি। যখন হালকা সফট হয়ে আসবে তখন দিয়ে দিলাম গোলমরিচ 1 টিস্পুনের অর্ধেক, জিরা গুঁড়া 1 টিস্পুনের অর্ধেক, গরম মশলা 1 টিস্পুনের অর্ধেক। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চা চামচ পানি দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না দিলেও হবে। আমি এখানে বাঁধাকপি দিয়ে করে নিচ্ছি, আপনারা যে কোনো সবজি দিয়েই করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিতরের পুর তৈরি হয়ে গেছে। এখন শীত তৈরি করে নিব, সেজন্য প্যান দিয়ে দিয়েছি চুলাতে। এখন অল্প করে তেল দিয়ে ব্রাশ করে দিলাম। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাইড থেকে খুলে এসেছে। এখন উল্টে দিলাম। 2 পাশ ভালোভাবে সেঁকে নিতে হবে, আর চুলার হিট একদম লোয়ে রেখে সিটগুলো তৈরি করে নিতে হবে। একটা করা হয়ে গেছে, আমি আপনাদেরকে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক একইভাবে আগের নিয়মেই করে নিচ্ছি সব কিছু। এক পাশ হয়ে গেছে সেঁকা, এখন আর এক পাশ সেঁকার জন্য উল্টে দিচ্ছি। সবগুলোকে এভাবে করে নিব। নিয়েছি 2 টেবিল চা চামচ, আর পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন করে নিয়েছি 9 থেকে 10টা। একটা প্লেটে শীত দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখন রোল তৈরি করে নিব, সেজন্য পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে দিলাম। এখন চারপাশে সেই আটার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। চারপাশ দিয়ে লাগিয়ে দিতে হবে। এক পাশ থেকে টেনে ভালোভাবে মুখ মরিয়ে দিলাম। আর এক পাশ টেনেও ভালোভাবে মুখ লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই অপোজিট সাইড থেকেও লাগিয়ে দিলাম। 2 পাশই ভালোভাবে মুখ লাগিয়ে দিতে হবে। এখন রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা ঠিক এভাবে রোল করে নিতে হবে, আর মুখ ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে কোনো পাশ দিয়ে ভেজিটেবলগুলো না বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন রোল তৈরি করা হয়ে গেছে, আর এভাবেই সবগুলো করে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো করা হয়ে গেছে। ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, আর এখন ডিম নিয়ে নিলাম। ডিম দিয়ে দিলাম একটা প্লেটে। ডিম ভালোভাবে ফেটে নিচ্ছি। এখানে লবণ দিব না, কারণ হচ্ছে লবণ দিলে ডিম থেকে পানি বের হয়ে যাবে। ভালোভাবে ডিম ফেটানো হয়ে গেছে। এখন রোল দিয়ে দিলাম। রোল ডিমে কোট করা হয়ে গেছে। এখন ব্রেড ক্রাম্বে ভালোভাবে কোট করে নিলাম। ব্রেড ক্রাম্বে ভালোভাবে কোট করা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবেই সবগুলো করে নিতে হবে।
ব্রেড ক্রামে কোট করে নিলাম। সবগুলো কোট করা হয়ে গেছে। এখন ভেজে নিতে হবে। কড়াইয়ে তেল গরম দিয়ে দিয়েছি আর মিডিয়াম হিটে রোলগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। হাই হিটে ভাজা যাবে না, পুড়ে যাবে তখন রোলগুলো। আর ব্রেড ক্রাম দেওয়া আছে, তখন পুড়ে গেলে তিতা তিতা লাগবে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য উল্টিয়ে দিলাম। সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। আমি চিকেন ভেজিটেবল দিয়ে করে নিয়েছি। আপনারা শুধু ভেজিটেবল দিয়েও করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ঠিক একইভাবে করে নেবেন। বিকালে কিংবা সন্ধ্যার নাস্তায় এভাবে চিকেন ভেজিটেবল রোল করে নিতে পারেন। এমনকি বাচ্চাদের টিফিনেও এভাবে করে দিতে পারেন, দারুণ লাগবে খেতে। আপনাদের যদি পুরো রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।